আমাগো রাজকন্যা মাশাআল্লাহ অনেক সুন্দরী, কিন্তু তার কপালে এক ভয়ঙ্কর শনি আছে। যেই তারে বিয়া করে হেই নাকি রাইতেই মারা যায়। পুরা হায় রে কপাল, আমার এত বড় রাজ্য, সাতটা বীর পোলা, কিন্তু মোর একমাত্র আদরের মাইয়াটার কপালে এটা কি লিখছে মাবুদ? অপবাদের ডরে কেউ আরে বিয়া করতে চায় না। শোনেন শোনেন গ্রামবাসী, মহারাজ ঘোষণা করছেন যে বীর পুরুষ আমাগো রাজকন্যারে বিয়া করব তারে মহারাজ অর্ধেক রাজত্ব আর অঢেল ধন সম্পদ দিয়া দিব। শোনেন শোনেন। ও বুবু হুনছস নি? অর্ধেক রাজত্ব দিয়া কি হইব যদি জানি না বাঁচে? ওই মাইয়ার গায়ে অশুভ ছায়া আছে, রাইতে বিয়া হইলে সকালেই বল্লাশ হইয়া যায়। কে যাইবো মরতে? খিদার জ্বালায় তোমার পেট পিঠের লগে লাগিয়ে গেছে। গত 3 দিন ধরে এক কান দানা পানিও পেটে পড়ে নাই। এমনি তো না খাইয়াই ধুকে ধুকে মরে যাবো মুই। অর্ধেক রাজত্ব, আরে ভাই মুই তো এমনি না খাইয়া ফহির হয়ে মরতাছি। যদি বিয়া কইরা বাচ্চা যাই তো হয়তো লাইফ সেট, আর মরলে একবারে মরে যাবো। তবু একটা ট্রাই তো মারি। বাঘ মামা, আমার একটু ভিতরে মহারাজের কাছে যাইতে দেন। মুই আপনাকে রাজকন্যারে বিয়া করতে চাই। মোর কোনো ডর ভয় নাই, মুই এক্কেরে প্রস্তুত। ওরে গরিব শিয়াল, তুমি কি জানো না এর আগে যারা এই দুঃসাহস করছে তাগো কারো সকালে সূর্য দেখার নসিব হয় নাই? তুমি জাইন্না শুইন্না কেন মরতে আইছো? মহারাজ, জীবন আর মরণ একমাত্র উপরওয়ালার হাতে। মাইনসে যা কয় হকগল সত্য না। মুই সব জাইন্না শুইন্নাই আইছি। আল্লাহর উপর মোর পুরা ভরসা আছে। মুই বিয়া করুম। শিয়ালের সাহস দেখিয়া রাজা অবাক হইয়া গেল। এরপর তো পুরা রাজ্যে ধুমধাম কইরা বিয়ার আয়োজন হইল। গরিব শিয়ালরে রাজার হালে সাজাইয়া রাজকন্যার লগে বিয়া দেওয়া হইল। হায় হায়, রাত তো পোহাইয়া সকাল হয়ে গেল। জলদি চলো। সুবাহান আল্লাহ। মুই কি দেখতাছি? শিয়াল তো এক্কেরে সুস্থ আর জ্যান্ত বৈশা চা খাইতাছে। তার মানে এতদিন মাইনসে সব ভুয়া আর ফালতু কুসংস্কার ছড়াইছে। বাবা গো, শিয়াল ভাই আইসা আমার জীবনের সব অন্ধকার দূর কইরা দিছে। মহারাজ, কুসংস্কার আর ভয় মাইনসের ভেতর থেকে দুর্বল কইরা দেয়। আল্লাহর উপরে ভরসা রাখলে কোনো অশুভ ছায়াই কিছু করতে পারে না। ভয়রে জয় করতে হয়। ভাই সব, না জাইন্নে মানুষের নামে অপবাদ আর কুসংস্কার বিশ্বাস করবেন না। এতে মানুষের জীবন নষ্ট হয়। জীবন মৃত্যু আল্লাহর হাতে। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার কইরা অন্যরেও দেখার সুযোগ কইরা দিবেন। আল্লাহ হাফেজ।